ভাই। এত পরিশ্রমের মাঝে যদি চলে যায় তাহলে কেমন হয়? আচ্ছা ধরছে, ধরতে পারবে? কি অবস্থা ভাই, দেখেন কেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এইখানে আপনার অনেক মাছ আছে, যদি খেয়াল করেন দেখেন অনেক মানুষ আছে। তো এই জায়গাটা ভাই কি বলবো, হালকা বাতাস হচ্ছে, রোদ নাই তেমন, হালকা রোদ, মানে পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা কেউ যদি ভ্রমণ পিপাস হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জায়গায় আসতে পারেন। তো এখানে অনেকেই আসে, ঘুরতে আসে, বেড়াতে আসে, অনেকে মাছ মারে। তো ঠিক আছে, আর যেগুলো লোক দেখতে পাচ্ছেন, দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন যে অনেক দূর দূরান্ত থেকে এরা এখানে মাছ ধরার জন্য আসে। তো মাছ পায়, ঠিক আছে, মাছ অনেক মাছ, এখানে অনেক মাছ হয়। তো এইখানে এমনও রেকর্ড আছে যে এক খেওয়া দিয়ে, মানে একবার জাল ফেলে কেউ আপনার 5 কেজি পর্যন্ত মাছ উঠেছে, ঠিক আছে। তো আপনারা যদি কেউ চান যে আপনারা এখানে আসবেন, দূর দূরান্ত থেকে, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব দূর দূরান্ত থেকে আসছে মাছ মারার জন্য। তো আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ চান যে এখানে আসবেন এবং মাছ শিকার করবেন। অনেকেই মাছ শিকার করতে খুব ভালোবাসে, ঠিক আছে, মানে মাছ শিকারে আগ্রহী অনেকেই। তো আমি জায়গার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, ঠিক আছে, উপজেলা লালডাঙ্গা, গ্রাম মহিষডাঙ্গা, কাটা ডাঁড়া, ঠিক আছে। এটা ছিল আপনার ডাঁড়া ছিল, অর্থাৎ আপনারা খাল বলেন, তো খাল ছিল। তো এই বছরটায় ভেঁকু দিয়ে মাটি কেটের পরে ভাই এটা একরকম একটা নদী হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন অনেক মাছ হচ্ছে। আর এই কাকুটার বিষয়ে কি বলবো, লোকটা হিন্দু। তো খালি গায়ে সকাল থেকে এসে জাল খাচ্ছে, এখন বাজে আনুমানিক 3টা পার হয়ে গেছে। তো সকাল থেকে না খাওয়া দাওয়া কিছু নেই, ঠিক আছে। মাছের নেশা, কি বলবো, মাছের নেশা এত পরিমাণ নেশা যে ভাত খাওয়া লাগে না, ঠিক আছে। আপনারা যারা মাছ শিকার করেন তো শুধু তারাই জানেন যে মাছ মারতে লাগলে আপনার খিদে লাগে না বা ভাত খেতে হয় না। সো দেখেন এখানে অনেকেই অনেক রকম মাছ উঠাইছে। তো একটা করে জাল তুলতে অনেক করে সময় লাগতেছে। তো এই দেখেন কাকুটা মাছ আনতেছে, দেখেন কি করে পানির নিচে চালিয়ে করে। ওই যে দেখেন এখানে মাছ বেশিরভাগ আপনার হচ্ছে শ্যারল, যেগুলা পুঁটি আছে, এবং বড় যেগুলো পুঁটিরে বলে, কারণ আপনারা কে কী ভাষায় বলেন জানি না। তো এখানে শ্যারল পুঁটি আমরা বলি, বা বড় পুঁটি। তো এই মাছটা অত্যন্ত হচ্ছে। আর এই কাকু আমি যখন ক্যামেরা ধরি, ঠিক আছে, তার এক খেওয়া আগে আমি এটা দেখাতে পারি না আপনাদেরকে। একটা খেওয়া দিছে আপনার 5টা রুইয়ের মাছ চলে গেছে রে ভাই। এত পরিশ্রমের মাঝে যদি চলে যায় তাহলে কেমন হয়? আচ্ছা ধরছে, ধরতে পারবে? কি অবস্থা ভাই, দেখেন কেমন করতেছে, মাছটা চলে যাচ্ছে। তো কাকুটাও ছাড়ার বান্ধা না, তো মাছটা ধরেই ছাড়ছে। কাকু মাছটা ছেড়ে দিতেন, আবার মাছটার জীবনটা বাঁচতো। হ্যাঁ, তো এক খেয়েও দিছে আপনার আনুমানিক 5টা রুই মাছ উঠছে, ঠিক আছে। তো 5টা বড় বড় মাছটা পাঠায় দিছে, মানে বাড়িতে পাঠায় দিছে। তো এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। খলে যা মাছ আছে, ঠিক আছে, অনেক মাছ আছে ভাই, কি বলবো। ওই খলই আছে না, ওটাতে অনেক মাছ আছে। তো আমি দেখছি। আর যে এই ভাইটা, যে ভাইটা জাল ঠিক করতেছে এইমাত্র, তো ভাই আমি কি বলবো, আমি তো আসলে মাছ মারার উদ্দেশ্যে যাই নাই, আমি গেছি ভিডিও করার উদ্দেশ্য। তো দেখুন এখানকার যা পরিবেশ, ঠিক আছে, পরিবেশটা অসাম ভাই, অস্থির একটা পরিবেশ। তো এই ভাই জাল ফেলবে, এই ভাইও ভালো মাছ পাচ্ছে, কিন্তু যে ওই পাশে দুজন আছে না, ওই পাশে ওই দুজন খুব একটা পাচ্ছে না, যার কারণে আমি এইদিকে আসছি। আর ওই পাশে ওইটা আপনার হচ্ছে যে অনেক মানুষের জাল ফেলতেছে, এখানে অনেক মানুষের ভিড়। তো আপনারা যদি কেউ চান যে আপনারা বেড়াতে আসবেন। আর হ্যাঁ, আমি বলে রাখি, এটা কে কি জাল বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটাকে কে কি জাল বলেন, কে কোন নামে ডাকেন।
তো এখানে বড়শি দিয়েও অনেক মাছ হচ্ছে, বড়শি বা যেটা ছিপ বলেন বা ফাইবার বড়শি আছে বা ছিপ আছে। তো এখানে ছিপ দিয়েও খুব মাছ হয়। আপনারা যদি কেউ চান যে মাছ মারতে আগ্রহী, আপনারা কেউ মাছ মারতে যদি আগ্রহী হন তাহলে অবশ্যই এখানে আসবেন ভাই। আমি আপনাদেরকে ভালো করে পরিচয় আরও ভালো করে দিয়ে দিই। নাটোর চলন বিল, যারা নাটোরের নাম শুনছেন তারা অবশ্যই চলন বিলের নাম জানেন এবং নাটোরের